হ্যালো ভিউয়ার্স, টেক হাউসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন একটি অ্যাপস ওপেন করা আছে। এই অ্যাপসটি একটি রিংটোন অ্যাপস। আপনার মোবাইলে খুবই দারুণ সুন্দর সুন্দর রিংটোন সেট করতে হলে এই অ্যাপসটি আপনার খুবই প্রয়োজন পড়বে। সেক্ষেত্রে এই অ্যাপসটির কাজ আমি দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে দেখুন এখানে অনেকগুলো রিংটোন আছে, খুবই অসাধারণ সাউন্ড। যেমন আমি একটি প্লে করছি। তো শুনতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর রিংটোন। এই রিংটোনগুলো আপনারা আপনার মোবাইলে কলার রিংটোন হিসাবে সেট করতে পারেন, এসএমএস রিংটোন হিসাবে সেট করতে পারেন, বিভিন্ন টোন এগুলো সেট করতে পারেন। তো এগুলো যদি আপনার যেটা পছন্দ হয় সেই রিংটোনটি যেভাবে দেখেন, এখানে এই 4টা ডট আছে, এই ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, জাস্ট বাম পাশে নিচের দিকে দেখেন একটি অপশন আছে, এই দাগটাতে ক্লিক করবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন রিংটোন, নোটিফিকেশন, অ্যালার্ম, কন্টাক্ট। তো এখানে আপনি যেই অপশনে এই রিংটোনটি সেট করতে চাচ্ছেন সেই অপশনে ক্লিক করলেই এই রিংটোনটি সেট হয়ে যাবে। যদি আপনি সকল মোবাইলের কল এই রিংটোন সেট করতে চান, যে কেউ কল দিলে এই রিংটোন বেজে উঠবে, সেই ক্ষেত্রে রিংটোনে ক্লিক করবেন। আর যদি নোটিফিকেশনে অন করতে চান, সেক্ষেত্রে নোটিফিকেশন ক্লিক করলে এই রিংটোন নোটিফিকেশনে সেট হয়ে যাবে। আপনি যদি অ্যালার্মে সেট করতে চান, অ্যালার্মে ক্লিক করলে এই রিংটোনটি অ্যালার্মে সেট হয়ে যাবে। আর যদি নির্দিষ্ট কোনো ব্যক্তিকে যদি সিলেক্ট করতে চান, ইন্ডিভিজুয়াল সাউন্ড সেট করতে চান, সেক্ষেত্রে কন্ট্যাক্টে সিলেক্ট করবেন। কন্ট্যাক্ট সিলেক্ট করলেই আপনার এখানে দেখাবে। যদি আপনি আপনার সেট থেকে নির্দিষ্ট কোনো ব্যক্তিকে এই রিংটোনটি সেট করতে চান, সেক্ষেত্রে সেই ব্যক্তির উপরে ক্লিক করলে, সেই নাম্বারের উপরে ক্লিক করলে এই রিংটোনটি তার ওখানে সেট হয়ে যাবে। সে যখন আপনাকে কল দিবে তখন এই রিংটোন বেজে উঠবে। এবার দেখিয়ে দিব এই রিংটোন অ্যাপটি আপনি কিভাবে সেট আপ করবেন। প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে 3D সাউন্ড রিংটোন এই কথাটি লিখবেন। লিখলেই আপনি এই অ্যাপসটি দেখতে পাবেন। খুবই সুন্দর একটি অ্যাপস। এই অ্যাপসটির ডাউনলোড কিন্তু অনেক 500K প্লাস। তো আশা করি এই অ্যাপসটা আপনাদের অনেক ভালো লাগবে। সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। তো সামনে আরও সুন্দর সুন্দর নতুন নতুন অ্যাপস নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।